কার্গিল যুদ্ধের এক অন্যতম নিদর্শন। নৌবাহিনীর দীর্ঘতম যুদ্ধবিমান কাছ থেকে দেখার অভিজ্ঞতা। নিউটাউনের বিশ্ব বাংলা গেটের কাছেই অবস্থিত। বাচ্চা ও পরিবার নিয়ে একবেলা সময় কাটানোর সঠিক জায়গা। এই এয়ারক্রাফট মিউজিয়ামে কীভাবে আসতে হবে? এয়ারক্রাফট মিউজিয়ামে আসতে গেলে প্রথমে আমাদের নারকেল বাগান মোড়ে আসতে হবে, যেটাকে হিডকো স্টপেজও বলা হয়। সেটা আপনারা উল্টোডাঙ্গা থেকে বাস আছে, এয়ারপোর্ট থেকে বাস আছে, বা শহরে বিভিন্ন প্রান্ত থেকে বাস আছে, যেটা নারকেল বাগান আছে। এখন আমরা নারকেল বাগানের বিশ্ব বাংলা গেটের সামনে উপস্থিত হয়েছি। এইবার আমরা সাবওয়ের মধ্যে প্রবেশ করব। এই আমরা সাবওয়ে দিয়ে এবার আস্তে আস্তে হেঁটে হেঁটে যাব হচ্ছে এয়ারক্রাফট মিউজিয়ামের দিকে। নিউটাউনে নারকেল বাগানের সাবওয়ে আছে, সাবওয়ে দিয়ে আমরা নেমে পড়লাম, আর একটুখানির মধ্যেই পৌঁছে যাব এয়ারক্রাফট মিউজিয়ামে। এই বিশ্ব বাংলা গেটটা হচ্ছে নারকেল বাগান স্টপেজ। এই নারকেল বাগান স্টপেজে নেমে আপনাদের হচ্ছে এই পারটা মনে রাখবেন হচ্ছে রবীন্দ্র তীর্থ হচ্ছে এই পার, আর এইদিক হচ্ছে মিজোরাম হাউস। এই রাস্তাটা দিয়ে আপনাদের হেঁটে যেতে হবে এয়ারক্রাফট মিউজিয়ামের দিকে। চলুন এবার যেতে থাকি। এখানে কিভাবে আসতে হবে তার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা কাইন্ডলি দেখে নেবেন। এই এখন আমরা ঢুকেছি এয়ারক্রাফট মিউজিয়ামের মধ্যে, এটা নিউ টাউনে। এবার এখানকার সমস্ত সিন সিনারিগুলো আপনাদের দেখাবো। এই যে দুদিকটা দেখুন, মাঝখান দিয়ে রাস্তা, দুদিকটা সুন্দরভাবে গাছ দেওয়া। এদিকটা গাছ, আবার এদিকটাও গাছ দিয়ে সাজানো, মাঝখান দিয়ে সুন্দর রাস্তা। আর দূরে ওই একটা জলের একটা ফোয়ারা দেখা যাচ্ছে, এই ফোয়ারাটা আপনাদের দেখাবো, দেখতে থাকুন। ফোয়ারাটা অনেক রকম লাইট চেঞ্জ হচ্ছে মিনিটে মিনিটে। দাঁড়ান কোনখানটা দিয়ে দেখা যায় আগে দেখি। প্রপার এইখানটা দিয়ে হয়তো না, এইখানটা দিয়েও দেখা যাবে না, এইখানটা দিয়ে দেখা যেতে পারে। এই দেখুন কীরকম রং চেঞ্জ হচ্ছে ফোয়ারাটা। আপনারা এই জায়গাটা দেখছেন, এই জায়গাটা খুব সুন্দরভাবে সাজানো, খুব সুন্দর দেখতে লাগবেন। আজকে আমরা রাত্রে এসেছি, রাত্রের দৃশ্যটা দেখাচ্ছি। রাত্রের দৃশ্যটা এখানে এক কথায় এই লাইটের মধ্যে দেখতে অসাধারণ। আপনারা অনেক ভিডিওই হয়তো ইউটিউবে দিনের বেলা দেখেছেন, রাত্রে খুব কম, কিন্তু রাত্রে দেখাচ্ছি। রাত্রে অসাধারণ যে লাইটিংগুলো আছে না, লাইটিংগুলো তো আপনারা দিনে, এই রাত্রিবেলা ছাড়া দিনে তো বুঝতে পারবেন না। সেই জন্য আমার এই রাত্রে এসে আজকে তুলছি। নৌবাহিনীর এই বিমানটির নাম TU-142M। এটি সবথেকে বড় বিমান। এর দুটি ডানার দৈর্ঘ্য 50 মিটার আর বিমানটির দৈর্ঘ্য 53 মিটার। কার্গিল যুদ্ধে এটি ব্যবহার হয়েছিল। টানা 27 বছর এই বিমানটি পরিষেবা দিয়ে 2017 সালে এই বিমানটি অবসর নিয়েছে। আর এই বিমানটি নিয়েই তৈরি হয়েছে কলকাতার নিউ টাউনে এয়ারক্রাফট মিউজিয়াম। এটা হচ্ছে ভারতের সেকেন্ড এয়ারক্রাফট মিউজিয়াম। এইটা দেখুন, এইটা হচ্ছে প্লেনের চাকা, এইদিকে দুটো চাকা, আর হচ্ছে আপনার এইদিকে দুটো চাকা, একটা সাইডে হচ্ছে মোট 4টে চাকা। এইটা দেখছেন, এটা হচ্ছে ফ্রন্ট প্রপেলার। এই দেখুন লেখা হচ্ছে, এটা হচ্ছে ফ্রন্ট প্রপেলার। এই দেখুন, এটা হচ্ছে আর একটা প্রপেলার। এরকম প্রপেলার মোট এই প্লেনটিতে 4টে আছে। এদিকে দুটো, এই আর একটা, আর ওই পাশে আরও দুটো আছে। এই দুটো হলো আর দুটো প্রপেলার। যে 4টে প্রপেলারের কথা বলেছিলাম, এইটা দেখুন, এইটা একটা আর ওইটা আর একটা, মোট দুটো আর প্রপেলার। এই মিউজিয়ামটা উদ্বোধন হয় সম্ভবত জুনের 2022 সালে, আর উদ্বোধন করেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী।
এই মিউজিয়ামের পুরো এরিয়াটা হচ্ছে প্রায় 2 একর জায়গা নিয়ে তৈরি। এই যে এই জায়গাগুলো দেখছেন, এইগুলো সব হচ্ছে বাচ্চাদের খেলার জায়গা। এদিকটা পুরোটাই বাচ্চাদের খেলার জায়গাতে ভর্তি আছে। আপনার যদি বাচ্চাকে এখানে সাথে আনেন, সময়টা কিন্তু খুবই ভালো কেটে যাবে। বাচ্চাদের খেলার জন্য দুর্দান্ত জায়গা এটা। আমার সাথে এখন ঋষি আছে। ঋষি এই প্লেনটায় চড়বে। এই যে ঋষি দেখা যাচ্ছে। ঋষি কোন প্লেনটায় চড়বে? এই যে ঋষি চড়বে হচ্ছে এই ছোট প্লেনটায়। আচ্ছা ঋষি চড়ো দেখি। এই ঋষি উঠছে দড়ি বেয়ে। এই যে আমার পিছনে এই প্লেনটা দেখছেন, এই যে যুদ্ধ যে জাহাজটা, এটার ভেতরে ক্যামেরা অ্যালাউ নেই, সেই জন্য ভেতরটা আপনাদের দেখাতে পারলাম না। আপনাদের বাইরে থেকেই পুরোটা দেখালাম, ভেতরে ক্যামেরা নিষিদ্ধ আছে। এই এয়ারক্রাফট মিউজিয়ামের টিকিট হচ্ছে 30 টাকা পার হেড। তবে যদি বাচ্চা থাকে তাহলে স্কুলের আইডেন্টিটি কার্ড আনতে হবে, সেই ক্ষেত্রে বাচ্চার টিকিট লাগবে না। এই এয়ারক্রাফট মিউজিয়ামের খোলার সময় হচ্ছে আপনার মঙ্গল থেকে শুক্রবার দুপুর 2:30 থেকে 8:30, আর শনি ও রবিবার দুপুর 12:30 থেকে সন্ধ্যে 8:30, আর সোমবার দিন পুরো বন্ধ থাকে। এই যে প্লেনটা দেখুন, এই যে এই প্লেনটা দেখা যাচ্ছে। দেখার পর আজকে আমি, অদিতি আর ঋষি আছি। হ্যাঁ, ঘুরে তিনজনে ক্লান্ত, এখন একটু বসে আছি এখানে। অদিতি কেমন লাগলো আজকে ঘুরে? দেখ ভালো, যে আসবে তার খুব ভালো লাগবে। ঋষি ভীষণ ভালো লাগবে। তোর কেমন লাগলো? অসাধারণ। আচ্ছা, সবারই বলছে খুব ভালো লেগেছে। দেখা যাক, আর একটু ঘুরে দেখবো। এই হচ্ছে এখন রাত্রি 8:30 বাজে। এখানে এখন সবাই বেরোতে বলে দিল, আমরা এবার আস্তে আস্তে বেরিয়ে যাব। পিছনে দেখলেন এয়ারক্রাফট মিউজিয়ামের এই প্লেনটা। আজকে পুরো আপনাদের এই জায়গাটা ঘুরিয়ে দেখালাম এবং অনেক কিছু তথ্যও দিলাম। কীরকম লাগলো ভিডিওটা দেখবেন এবং কমেন্ট করে জানাবেন। আজকে এই পর্যন্তই। আবার পরবর্তী সময় নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। ধন্যবাদ।